আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের আজকের ভিডিওটা স্টার্ট করতেছি আমরা আমাদের বাবু ভাইয়ের দোকান থেকে, মোটো ফ্যাশন থেকে। সৈয়দপুর থেকে কলেজ ফ্রেন্ড আসছে ২ জন, সাজ্জাদ অ্যান্ড জয়। তো ওরা আসছে অনেকক্ষণ হইলো, নীলফামারীতে ঘোরাঘুরি করছে। তো ওদের সঙ্গে এখন মিট করতে যাব আমাদের নীলফামারী স্টেশনে। তো কথা না বাড়িয়ে রিক্সায় উঠি। তো দেখতে দেখতে আমরা চলে আসছি আমাদের নীলফামারী জেলা থানায়, এবং থানার একটু সামনে গিয়েই হচ্ছে আমাদের নীলফামারী জেলা জজ আদালত, যেখানে বিভিন্ন ধরনের আইনি সহায়তা বা আপনার আইনি সকল মীমাংসা করা হয়। এই জজ আদালতের পাশেই আমাদের নীলফামারী জেলা জাদুঘর, ঠিক এই বাম দিকে। আর এটা হচ্ছে নীলফামারী জেলার শাপলা চত্বর, যেটা চুরুঙ্গি নামেও পরিচিত। যারা নীলফামারীতে থাকেন অবশ্যই তারা চিনেন এই জায়গাটা। এবং আমি যাচ্ছিলাম এখন রেলওয়ে স্টেশনে, বাট এই জায়গায় আসার পর আমি কনফিউজ ছিলাম যে আমি কলেজ স্টেশনে যাব নাকি আপনার পুরাতন স্টেশনে। ফোন দিয়ে জেনে নেই তারা পুরাতন স্টেশনে আছে এবং সেখানের উদ্দেশ্যে রওনা দিই। চৌরঙ্গি মোড়ের এই চত্বরটা আসলেই অনেক সুন্দর, যা চোখে লাগার মতো একটা বিষয়। আর দিনটা ছিল 26শে মার্চ, এই জন্য সব শ্রদ্ধাঞ্জলি ফুল দিয়ে রাখছে সবাই। চৌরঙ্গি মোড় থেকে একটু এগুলেই পড়ে নীলফামারী জেলা কেন্দ্রীয় শহীদ মিনার, এবং একটু সামনে গিয়েই নীলফামারী জেলা মহিলা কলেজ, বড় মসজিদ এবং বিভিন্ন স্থাপনা, ঐতিহ্যবাহী স্থাপনা, যা দেখতে অনেক সুন্দর লাগে এবং দৃষ্টিনন্দন। দেখতে দেখতে চলে আসছি নীলফামারী জেলা স্টেশন, রেলওয়ে স্টেশনে। মিস্টার ফটোগ্রাফার কেমন লাগে? ভাই, আসসালামু আলাইকুম। জয় ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমরা হঠাৎ আমার এলাকায়? হ্যাঁ, তোমার এলাকা তো বেটারা শয়তান, বেটারা জীবনে ভালো বিলে তোরা। তো আজকে ছোটখাটো একটা ট্রেন জার্নি হবে নীলফামারী টু সৈয়দপুর, অ্যান্ড এটা আমার সেকেন্ড ট্রেন জার্নি। তো অনেকটা এক্সাইটেড ছিলাম আমি, সবাই মিলে মজা করতেছিলাম এখানে, এবং ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম কখন ট্রেন আসবে। আর সাজ্জাদ আর জয়, এরা 2 জন স্টেশন মাস্টার বা ইনফরমেশন যেখানে দেয় এই রুমে যাওয়ার পর জিজ্ঞেস করতেছিল যে ট্রেন কখন আসবে। ট্রেনের মধ্যেই ট্রেন চলে আসে, অ্যান্ড জিনিসটা অসাধারণ একটু লাগতেছিল। সুন্দর লাগতেছিল, এবং ট্রেন আসার পর ঘুরে ঘুরে দেখতেছিলাম কোন বগিতে বসবো না বসবো। আমরা একটু দেখতেছিলাম ঘুরে ঘুরে। একটু পরেই একটা বগিতে উঠি আমরা, ওঠার পর গিয়ে বসে পড়ি 3 জনই। এইখানে একটা মজার কাহিনী ঘটে, যেটা একটু পরেই দেখতে পারবেন। অন্যরকম পুরা, যে শয়তান পোলাপান থাকলে যেরকম হয়, মানে ফ্রেন্ড সার্কেলে 2 একজন থাকে, এটা এখন দেখতে পারবেন। শহীদানের আরে ভাই, তুই এমন করিস কেন? এবং দেখতে দেখতেই নীলফামারী স্টেশন থেকে ট্রেন রওনা করে সৈয়দপুর স্টেশনের উদ্দেশ্যে, এবং এটা সেকেন্ড জার্নি, এন্ড জিনিসটা আসলে অসাধারণ লাগতেছিল, যা ভাষায় প্রকাশ করার মতো না। যেহেতু আগে কখনো সেইভাবে ট্রেন জার্নি করা হয় নাই, তো আসলেই জিনিসটা অসাধারণ লাগতেছিল। এবং প্রকৃতির ভিউ, ট্রেন,
একটা সুন্দর ওয়েদার কম্বিনেশনটা একদম অসাধারণ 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 ছিল। আজ তো তোমার বড় সৌন্দর্য লাগতেছে। তো চলেন আমরা নীলফামারী জেলা সম্পর্কে কিছু জেনে নেই। যারা নীলফামারীতে বসবাস করেন তারা তো জানেনই, এবং যারা নীলফামারীতে বসবাস করেন না বা নীলফামারীর বাইরে থাকেন তাদের উদ্দেশ্যে কথা বলি। বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর বিভাগের একটি শহর, সীমান্ত এলাকা শহর হল নীলফামারী। রংপুর থেকে প্রায় 55 কিলোমিটার পশ্চিম উত্তরে অবস্থিত এই জেলাটি। এটি বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি অন্যতম প্রধান শহর। অতীতে নীলফামারী জেলায় প্রচুর পরিমাণ নীল চাষ হতো। ব্রিটিশ আমলে নীলফামারী ছিল নীলকরদের রাজধানী। প্রায় 2 শতাধিক বছর পূর্বে এই অঞ্চলে নীল চাষের খামার স্থাপন করে ইংরেজ নীলকরেরা। এই অঞ্চলের উর্বর ভূমি নীল চাষের অনুকূল হয়ে দেশের অন্যতম এলাকায় তুলনায় নীলফামারীতে বেশি সংখ্যক নীলকুঠি ও নীলখামার গড়ে ওঠে। 19 শতাব্দীর শুরুতেই দুরাকুটি, ডিমলা, কিশোরগঞ্জ, টেঙ্গরমারি ইত্যাদি স্থানে নীলকুঠি স্থাপিত হয়। শহরের পুরাতন রেলওয়ে স্টেশনের কাছে ছিল একটি বড় নীলকুঠি, এবং এই রেলওয়ে স্টেশন যেটা আমরা একটু আগেই ছেড়ে আসলাম। তাছাড়াও বর্তমানে অফিসার্স ক্লাব হিসেবে ব্যবহৃত পুরাতন বাড়িটি ছিল একটি নীলকুঠি। স্থানীয় কৃষকদের মুখে নীলখামার রূপান্তরিত হলো নীলখামারিতে, আর এই নীলখামারির অপভ্রংশ হিসেবে উদ্ভূত হয় নীলফামারী নামের। দেখতে দেখতে আমরা চলে এসেছি সৈয়দপুর রেলওয়ে স্টেশন। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্টেশন। বাংলাদেশে 2টি রেলওয়ে স্টেশন আছে, একটি হলো চট্টগ্রাম রেলওয়ে স্টেশন এবং দ্বিতীয়টি হলো সৈয়দপুর রেলওয়ে স্টেশন। ইনশাআল্লাহ খুব দ্রুত সৈয়দপুর রেলওয়ে স্টেশন নিয়েও একটা ভিডিও করার চিন্তা ভাবনা আছে। আশা করি খুব তাড়াতাড়ি একটা ভিডিও দিতে পারবো আপনাদের মাঝে। তো চলুন ট্রেনের একটু ফিল নেই। বিমান ল্যান্ড করবো। My boy. Joy, how was the feeling? Feeling was so excited. অসাধারণ ছিল আজকের এই ট্রেন জার্নিটা। সৈয়দপুর স্টেশনে আমার মাঝে মাঝেই আসা হয়, তবে এইভাবে কখনো ট্রেনে করে আসা হয় নাই। এটা হচ্ছে সৈয়দপুর স্টেশনের মার্ক পয়েন্ট, আর এখানে আসলেই আমার এই নেতাদের সঙ্গে দেখা হয়ে যায়। অসাধারণ একটা জার্নি ছিল, যা না ভোলার মতো একটা স্মৃতি, একটা সুন্দর একটা সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা ভিডিওতে, নেক্সট কোনো ভিডিওতে। এবং সৈয়দপুর নিয়ে নেক্সট ভিডিও আসতেছে। কিপ সাপোর্টিং।